হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি এমনই একটি জিনিস আনবক্সিং করে আপনাদের দেখাবো। সেটি অতি প্রয়োজনীয় জিনিস, ছোট হলেও এটি আমাদের খুবই কাজে লাগে। সেটি হলো ফ্লিপকার্ট থেকে আমি পারচেস করেছি। এটি হচ্ছে এয়ার কন্ডিশনার কভার। আমাদের এয়ার কন্ডিশনার বাড়িতে শীতকালে দেখা যায় অনেকটা সময় বন্ধ পড়ে থাকে। সেই সময় আপনি যদি আপনার এসিটিকে এই কভারের মাধ্যমে মুড়ে রাখেন, তাহলে সেটি আপনার ঘরের ডেকোরের সঙ্গেও যেমন ম্যাচ খাবে, তেমনি আপনার এসিটিও থাকবে সযত্নে। তো আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত এটিকে আনবক্সিং করে জানাবো ইন্ট্রোর পরে। আই এম সঞ্জীব অ্যান্ড ইউ আর ওয়াচিং ডিজিটাল সঞ্জীব। তো বন্ধুরা, এই হলো ফ্লিপকার্ট থেকে আসা আমার পারচেস করা এয়ার কন্ডিশনার কভার। এটি আমি পার্সোনাল ইউজের জন্যই কিনেছি। আপনাদের সঙ্গে এটিকে শেয়ার করব বলে এই ভিডিওটি আজকে করা। এটির আনবক্সিং করছি আপনাদের সামনেই। এটি হলো ড্রিম কেয়ার এয়ার কন্ডিশনার কভার। এটি একটি পিভিসির তৈরি ডাস্টপ্রুফ প্রিন্টেড এসি কভার ফর 1.5 টন স্প্লিট এসি। এই দেখুন, ফ্লিপকার্টটি থেকে এটি এসেছে। প্যাকেটটি দেখে নিন। এই আনবক্স করা হচ্ছে বা আনপ্যাকেজিং করা হচ্ছে বলা যেতে পারে। এই দেখুন, ভেতরের মোড়কটি থেকে আরেকটি প্লাস্টিকের মোড়কে এসি কভারটি রয়েছে। দেখতে ভালো। ডার্কের ওপরে প্রিন্টের ব্যাপারটা থাকার ফলে কি হবে, ময়লাটাও খুব কম হবে। পিভিসির তৈরি, ময়লা ধরবেও কম। এইবার আসুন দেখে নিই এয়ার কন্ডিশনার কভারটি প্যাকেট থেকে খোলার পরে কেমন লাগে। এই দেখুন বন্ধুরা, এই হলো আমার এয়ার কন্ডিশনারের কভার। এটি উইডথ হচ্ছে 44 ইঞ্চি, ডেপথ হচ্ছে 9 ইঞ্চি এবং হাইট হচ্ছে 12 ইঞ্চি। এটি আমি পারচেস করেছি 399 টাকায় ফ্লিপকার্ট থেকে। 40 টাকা ডেলিভারি চার্জ নিয়ে টোটাল 439 টাকা খরচা হয়েছে আমার। এই দেখুন, এখানে স্প্রিংয়ের মতো একটি টেপ দেওয়া আছে, যেটি আপনার এসিটিকে কাভার করে রাখবে টাইট করে। প্রিন্টটি দেখতেও বেশ ভালো, ডার্ক শেড, যার ফলে ময়লাটিও কম ধরবে। তো বন্ধুরা, এই হলো আমার আনপ্যাকেজিং আমার এসি কাভারের। ধন্যবাদ। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখে, আমার এই যে আনবক্সিংটি আপনাকে দেখালাম, সেটি দেখে আপনারা নিশ্চয়ই একটি ধারণা করে উঠতে পেরেছেন। আপনাদের ঘরের নিজেদের এসির জন্য এই জিনিসটি কেনার জন্য আপনিও চিন্তা ভাবনা করতে পারেন, যেটি থাকলে আপনার এসিটিও সুরক্ষিত থাকবে ধুলো ময়লা থেকে এবং ঘরের ডেকোরের সঙ্গেও যেটি ম্যাচ করবে। এই ভিডিওতে এই পর্যন্তই রইল। যারা আমার চ্যানেলে নতুন, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর শেয়ার করবেন। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। টিল দেন, গুড বাই অ্যান্ড টেক কেয়ার।